সো তোমাদের হোম থিয়েটারেও যদি নয়েসের প্রবলেম থেকে থাকে এবং তুমি আইসি ক্যাপাসিটার সব চেঞ্জ করে দেখে নিয়েছো ভাই, হার্ডওয়্যারে কোনো রকম কোনো কমতি রাখোনি, বাট তাও তোমার হোম থিয়েটার নয়েসের প্রবলেম সলভ হচ্ছে না বা কোনো রকম হামিং সাউন্ড তোমার হোম থিয়েটার প্রডিউস করছে, ঠিক আছে, তাহলে এই ভিডিওটা তুমি কমপ্লিট দেখো। তাহলে কিন্তু তোমার আশা করি যে তোমার যে নয়েজ প্রবলেমটা হচ্ছিল বা হামিং সাউন্ড আসছিল সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো আমি স্টোরি বলবো তোমাকে, হয় আমার কাছে হার্ডওয়্যার ছিল, মানে আমি কি বলতো ঠিক করে নিয়েছি অলরেডি। তো আমি তোমাদেরকে জাস্ট স্টোরিটা বলছি, তার মধ্যেই কিভাবে প্রবলেমটা সলভ হলো সেটাও তোমরা জানতে পারবে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখে যাও। একদিন হঠাৎ করে যখন আমি হোম থিয়েটারটা অন করি তখন দেখি যে হোম থিয়েটার থেকে একটা আননোইন একটা নয়েস মানে প্রডিউস হচ্ছে, ঠিক আছে। তো আমি গান টান চালিয়ে দেখি এবং গানের যখন সাউন্ড বাড়াচ্ছি তখন কিন্তু নয়েসের সাউন্ডটা বাড়ছে না, নয়েসটা ফিক্স। তো ওরকম হয়ে রয়েছে। তো আমি তার সাথে সাথে কোম্পানিকে ফোন করি। আমার হোম থিয়েটার রয়েছে ওবেজ, যেটা তো দেখেছো হোম থাম্বনেলে দেখিয়ে দিয়েছি, ওবেজ HT244, ঠিক আছে। তো আমার হোম থিয়েটারের ওবেজের সার্ভিস সেন্টারে আমি ফোন করেছিলাম। তো ফোন করার পরে সেখানে ওরা বলে যে এটা আইসি প্রবলেম। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে আপনারা ওখান থেকে অরিজিনাল আইসিটা দেন আমাকে। তো সেখান থেকে ওরা কুরিয়ার করেছিল এবং আমার কাছে টাকা চার্জ করেছিল, কারণ আমার হোম থিয়েটারটা আউট অফ ওয়ারেন্টি হয়ে গেছে। তো সেই মোতাবিক সেখান থেকে আমার আইসিগুলো চলে এলো, দুটো আইসি ছিল দুটো চ্যানেলের, যেহেতু আমার শুধুমাত্র লেফট যে চ্যানেল সেখান থেকে নয়েজটা আসছিল। বাট ওরা বললো যে ঠিক আছে, যখন খুলছেন তখন দুটোই চেঞ্জ করে দেবেন, তাহলে প্রবলেম হবে না। তো সেই মোতাবিক আমি হোম থিয়েটারটা খুলি। আমি এখানে কিছু কিছু ক্লিপ লাগিয়ে দেবো যেগুলো আমি ভিডিও রেকর্ড করেছি, বাট পুরোটা করতে পারিনি, কারণ আমার কাছে ভিডিও করার মতন কেউ ছিল না, আর সেই সময়ে ট্রাইপড দিয়ে ভিডিও শ্যুট করার মতন পজিশন ছিল না। তো ব্যাপারটা হচ্ছে আমি সব ওরা যেরকম বললো সেভাবে খুলি, এবং আমার একটু আধটু নলেজ আছে, একটু পারা, যাতে আমি সে কাজগুলো করতে পারি। যাদের একদমই নলেজ নাই তারা বলবো যে যাদের কাছে এইসব স্কিল আছে তাদের কাছেই গিয়ে ঠিক করাও, না তো পরে প্রবলেম হয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে আমি খুলি সেই মোতাবিক এবং দেখি যে আইসিগুলো যেমনটা দেখলাম হিটসিং ফিটসিং লাগানো সব কিছু একদম প্রপার দেখে নিলাম যে কীভাবে লাগানো ছিল, এটা কিন্তু মাস্ট। তো সেগুলো সব দেখে নিয়ে আমি হোম থিয়েটারটা খুলে আইসিগুলোকে চেঞ্জ করলাম। এবং চেঞ্জ করার সময় তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে সোল্ডারিং তুমি যখন করবে তখন ভালোভাবে করবে, এবং যখন পুরোনো আইসিগুলোকে ডিসোল্ডারিং করবে তখন যেন কোনো রকম কোনো ওই সোল্ডারিংয়ের মানে ইয়েগুলো কী বলে ওগুলোকে, সোল্ডারিং ওয়্যার যেগুলো, তো সেইগুলো যেন অন্য কোনো জায়গাতে থেকে না যায়, বা কোনো জায়গাতে দেখে যে গিয়ে ওখানে লেগে গেল, এরকম যেন না হয়। তাহলে কিন্তু তোমাদের নয়েজ প্রবলেম সলভ হবে না, এবং তোমাদের মানে হোম থিয়েটার ঠিকও হবে না, কারণ ইলেকট্রনিক্স জিনিস ভাই এরকমই। তো আমি খোলার পরে আমি প্রথমে দেখলাম যে নামগুলো, দেখলাম যে আইসিগুলোর নাম কী কী ছিল। তো আমার যেহেতু 130 ওয়াটের আউটপুট, তার জন্য আমার এক একটা যে টাওয়ার স্পিকারগুলো রয়েছে, মানে কি বলবো, যে স্যাটেলাইট স্পিকার যাই বলবে, তো সেখানে তোমার একটা স্পিকার আছে 10 ওয়াটের এবং একটা করে টুইটার। মানে আমার যদি দুটো করে, মানে আমার রাইট সাইডে দুটো এবং লেফট সাইডে দুটো আছে, তাহলে আমার 15 15 করে 30 ওয়াট হয়। কিন্তু আমার কাছে যে আইসিটা ওরা পাঠিয়েছিল বা আমার হোম থিয়েটার যেটা অলরেডি লাগানো ছিল সেটা ছিল TDA 2050, যেখানে ম্যাক্সিমাম আউটপুট হচ্ছে 32 ওয়াটের। তো ঠিক আছে, 32 ওয়াট, আমার এখানে 30 ওয়াট। আর যেটা আমার সাবউফার আছে সেখানে আমার 80 ওয়াটের আউটপুট, এবং যে আইসিটা সেখানে লাগানো ছিল সেটা TDA 7294, ঠিক আছে। তো সেটা কিন্তু 100 ওয়াটের আউটপুট দেয়। তো সেই মোতাবেক আমি কমপ্লিটলি পড়লাম, আগে দেখলাম যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। তারপরে আমি আইসিগুলোকে চেঞ্জ করতে শুরু করলাম। তো আইসিগুলোকে চেঞ্জ করে দিলাম। তো চেঞ্জ করার পরে আমি যখন হোম থিয়েটারের সাউন্ডটা মানে সুইচটা অন করলাম, তখন দেখলাম যে নয়েজটা চলে গেছে, কোনো রকম কোনো প্রবলেম হয়নি। এবং আরেকটা কী বিষয়, যে যখন আমি খুলেছিলাম তখন হিট সিঙ্কটা একদম শুকিয়ে গেছিলো, মানে যে একটা পেস্ট দেওয়া থাকে হিটের জন্য, কারণ আইসিগুলো তো বিশাল হিট করে। তো সেই হিটগুলো একদম মানে জমে গেছে, এবং তার পেছন দিকে একটা মানে ওই থার্মাল সিলিকন টাইপের কিছু লাগা ছিল, মানে থার্মাল রাবার টাইপের, ঠিক আছে। তো আমি সেই মতো রাবারটাকে খুলে ফেলে দিলাম, এবং একটা আমার কাছে ভালো আমার পিসির যে থার্মাল পেস্ট, সে থার্মাল পেস্টটা ভালো করে লাগিয়ে হিটসিং ফিটসিং লাগিয়ে ফিটিং ফিটিং করে লাগিয়ে দিলাম। এবং তারপর যখন সুইচ অন করি তখন দেখি যে আবার একটা অন্যরকম নয়েজ শুরু হয়েছে। আগে যে নয়েজটা ছিল সেটা সলভ হয়ে গেছে, বাট একটা অন্যরকম নয়েজ শুরু হয়েছে, যেই নয়েজটা মানে মনে হচ্ছে কোনো রকম ইলেকট্রিক্যাল ইন্টারফারেন্স হচ্ছে, মানে কোনো রকম ইলেকট্রিক্যাল সাপ্লাই ভিতর দিকে যাচ্ছে, মানে খুবই মাইনার। মানে বাড়ির ফ্যান যখন চলছে তখন কিন্তু বোঝা যাচ্ছে না, যখন ফ্যান বন্ধ তখন কিন্তু একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো আমি আবার কোম্পানিতে ফোন করলাম এবং বললাম যে আমার এরকম প্রবলেম। ওরা আবার বলছে যে আইসি চেঞ্জ করতে হবে। মানে এটা আইসির প্রবলেম হতে পারে না, কারণ একবার আইসি চেঞ্জ করলাম, শুধু উফারটা চেঞ্জ করি নাই। তো আমি সেই মোতাবেক আবার একবার খুলবো, এবং খুলে একটা একটা করে আইসি ওপেন করে দেখবো, যে যদি একটা আইসি ওপেন করে ঠিক হয়ে যায় তাহলে জানবো যে এই আইসিটার প্রবলেম আছে, এবং সেটাকে খুলে ভালো করে লাগিয়ে একবার ট্রাই করবো। এভাবে আমি মনের মধ্যে ভাবছি। তো
আবার আমি হোম থিয়েটারটাকে খুললাম, খোলার পরে একটা আইসি লেফট চ্যানেলটা খুললাম এবং খুলে অন করলাম, দেখলাম যে ঠিক হয়ে গেছে, আর কোনো নয়েজ নাই। এবারে আমি দেখলাম যে আইসিটা আমি আবার পুট করে ভালো করে সোল্ডারিং করে দেখবো, যদি ঠিক হয় তাহলে হবে, নাহলে এই আইসিটা চেঞ্জ করে দেবো। আবার আমি একটা মানে ওই আইসিটাই যেটা খুলেছিলাম সেটাও ভালো করে সোল্ডারিং করে দিলাম, একদম ফিনিশ একদম ভালোভাবে করতে হবে, তাহলে কিন্তু প্রবলেম হবে না। তো করে দেখলাম যে আমার আবার সাউন্ডটা ঠিক হয়ে গেলে, প্রবলেম হয়নি। তারপর আমি কি করছিলাম বলো তো, বারবারই কিন্তু একবার করে একটা কিছু করছিলাম আর সুইচ অন করে চেক করছিলাম নয়েজটা গেল নাকি। তো যে আমি হিট সিঙ্কটা লাগালাম, সে দেখছি আমার নয়েজটা শুরু হয়ে গেল। তখন আমি বুঝতে পারলাম যে ভাই হিট সিঙ্কের মধ্যে প্রবলেম রয়েছে, কোনো এক জায়গায় তো কিছু একটা খামতি হচ্ছে যে আমার এই নয়েজটা হচ্ছে। আমার মনে পড়লো যে আমি সেই থার্মাল প্যাডটাকে খুলে ফেলেছিলাম, সেই কারণেই তো হচ্ছে না। তো আমি তারপরে দেখলাম যে না, আইসির পেছন দিকে যেখানে হিট সিঙ্কটা লাগানো রয়েছে সেখানে তো অ্যাকচুয়ালি মেটেল, আর মেটেল দিয়েই কিন্তু আইসিগুলোর মধ্যে ইলেকট্রিক্যাল সিগন্যাল পাস হচ্ছে, আর সেই কারণেই কিন্তু আমার নয়েজটা শুরু হয়েছিল। তখন আমার মাথাতে খুললো যে এত একটা বেসিক জিনিস, প্রথমে যে প্রবলেমটা ছিল সেটা তো সলভ হয়ে গেল, বাট এই যে বেসিক জিনিস যে হোম থিয়েটার আইসির সাইডে ডাইরেক্টলি কখনো থার্মাল পেস্ট ইউজ করতে নাই, বা তুমি যে হিটসিঙ্কটা লাগাবে সেটা ডাইরেক্টলি লাগাতে নাই, মাঝে একটা কিন্তু রেজিস্ট্যান্স কেন বলবো, মানে কি বলবো, একটা ইনসুলেশন দিতে হয় যাতে কোনো রকম কোনো ইলেকট্রিক্যাল ইন্টারফারেন্স না হয়। তো সেই কারণে আমি আবার ওই প্যাডগুলোকে খুঁজলাম, ফেলে দিয়েছিলাম থার্মাল যে প্যাড, সেগুলো আবার লাগালাম এবং ভালো করে আবার থার্মাল পেস্ট দিয়ে ভালোভাবে করলাম, তাহলে কিন্তু প্রবলেমটা আমার সলভ হয়ে গেল। তো এত একটা ছোট্ট বড় প্রবলেম ছিল, হতে পারে তোমরা সব কিছু মানে চেক করছো কিন্তু কোনো রকম কোনো ইনসুলেশন ছাড়াই কিন্তু তোমরা হিটসিঙ্কটা লাগিয়ে দিচ্ছ, তাহলে কিন্তু তোমাদের হোম থিয়েটার নয়েসের প্রবলেম জিন্দেগিতে যাবে না। আর একটা ব্যাপার, তোমাদের কিন্তু 1 থেকে 1.5 বছর অন্তর অন্তর তোমরা কীভাবে হোম থিয়েটার চালাও আমি জানি না, মানে কি দিনে কতক্ষণ চালাও, এবারে তোমরা যদি দিনে মনে করো 4 থেকে 5 ঘন্টা চালাও, তাহলে তোমরা 1 বছর অন্তর অন্তর কিন্তু থার্মাল পেস্টগুলোকে মানে খুলে একবার সার্ভিসিং করে দেবে, মানে খুলে থার্মাল পেস্টগুলোকে মুছে নতুন পেস্ট লাগাবে, তাহলে কিন্তু তোমার আইসিগুলো বার্ন আউট হবে না এবং সব কিছু ঠিকঠাক চলবে। তো হিট হচ্ছে সব থেকে বড় দুশ্মন, ঠিক আছে, এই বিভিন্ন ইলেকট্রনিক জিনিসের ক্ষেত্রে হিট সব থেকে বড় দুশ্মন। তো এইভাবে তোমরা নয়েসের প্রবলেম সলভ করতে পারো। আমার পুরো স্টোরিটা বললাম, এবারে এইরকম কোইন্সিডেন্স যদি কারোর সাথে হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও যে আমিও ভাই এই সেম প্রবলেম ফেস করছি। আর যদি অন্য কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো যে তোমার প্রবলেমটা সলভ করার। তো আজকের জন্য ভিডিও এখানেই, একটা ভিডিও। তো টাটা। আবার নেক্সট আমার যদি কোনো কিছু প্রবলেম হয় অবশ্যই তোমাদেরকে জানাবো, তোমাদের প্রবলেম হলেও আমাকে জানাবে। বাই বাই।